I'm going to do to my topic. Okay. So I'm unmuting all of you. Muting all of you. Okay. Okay. Please keep silent. Okay. Boys, why period the is the periodic table is important? We have a one chapter regarding with periodic table in our chemistry book. This is important because the periodic table is the most useful tool to a chemist. We get to use it on every test when we test or we perform a chemical reaction or chemical process. We have to utilize the elements, and we can get all information about elements from the periodic table. It organizes lots of information about all the elements. Periodic table is not set by one day. Once upon a time, it was not at a sequence or periodic table. No organization of elements. Hey, Kamal da. Sir, welcome back. স্যার আপনি মিউট হয়ে আছেন স্যার এখন শুনতে পাচ্ছ জি স্যার এখন ঠিক আছে এস স্যার শোনা যাচ্ছে ওকে ডিমিট্রি মেন্ডেলিফ ইজ দ্য ফাদার অফ পিরিয়ডিক টেবল হি পুটস দ্য এলিমেন্টস ইন রো বাই ইনক্রিজিং দ্য অ্যাটমিক ওয়েট এন্ড হি পুটস এলিমেন্টস ইন কলাম by the way they reacted by their properties physical and chemical properties he put the column and he put the row by increasing the atomic weight so he is the father or founder of periodic table he gave a lots of information a lots of things to periodic table but he has some mistakes problems and that is he left blank spaces for what he said or undiscovered element in Mendeleev periodic table there was some blank spaces he broke the pattern increasing atomic weight is not right because there are some missing there are some gap or disorder on atomic weight if we generate or if we said the row increasing atomic weight it has some problems and the current periodic table is designed by Musle now elements are put in row increasing by atomic number we know there are horizontal rows are called periods and we have 7 periods 1 to 7 and the vertical columns are called the groups level from 1 to 18 we have 7 periods and 18 groups or columns groups here's where the periodic table gets useful elements in the same group have similar chemical and physical properties the group 1 has the same similar properties we said the alkaline metal
And why this is formed? Because they have the same number of valence electron in a group. All the elements has same electronic configuration and the same valence electron in the outermost shell. And they will form the same kind of ions. For example, in group 1, they always produce plus 1 charge on ionization state. Families on the periodic table. We know we have some families in periodic table. Columns are also grouped into families. Families may be one column or several columns together. Families have names rather than the numbers. Hydrogen. Hydrogen belongs to hydrogen is a important element in this periodic table. It has the criteria to being several group. It is placed in group 1, but it has a chance to place in group 17 also, because this is a unique element, and it needs one electron to be electronic structure like the inert gas, but which is similar to the group 17, but we put hydrogen in group 1. It's a unique element, and in group 1, rather than hydrogen, except hydrogen, all other metals, and they are called the alkali metals in group 1. The first column of the periodic table, group 1, not including hydrogen, is called the alkali metals. Very reactive metals, always combined with something else in nature. Whatever he found, it reacts. The alkali metals, so reactive, soft enough and cut with a butter knife. And group 2, alkaline earth metals. The second column in the periodic table is called the alkaline earth metals. Reactive metals are always combined with the non-metals in nature. We find the alkaline earth metal in soil, in the earth crust. Several of these elements are important in mineral nutrients, such as magnesium and calcium. We need the living organism or human being needs magnesium or calcium as mineral. We find it in water also. Transition metals. The element in group 3 to 12 is called the transition metals, which has in transition metals, the d orbital is slightly, and it is not full, d0 or d10, just 1 to 9. Less reactive and harder metals, the transition metals are less reactive, includes metal used in jewelry and construction. We use iron in construction. Metals are used as metal. Okay, boron family. Four number point of Bujini. So transition metal age. মানে এই ধাতুগুলোকে আমরা যে ধাতব পাত্র তাত্র এগুলো ইউজ করি না, ধাতব কাজে ব্যবহার করা যায়। যেমন কিন্তু আমরা যে ধাতব ধাতু হিসেবে কিন্তু সোডিয়াম ওইগুলো ধাতু, কিন্তু ওইগুলোকে আমরা মানে ফিজিক্যাল ইউজটা করতে পারি না, বুঝছো? বোরন এবং অ্যালুমিনিয়ামটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদের রিয়াকশনের জন্য খুব আসে। এন্ড গ্রুপ 14 ইজ কল্ড দ্য কার্বন ফ্যামিলি। কার্বন ফ্যামিলি ইজ সো মাচ ইম্পর্টেন্ট ইন দ্য টেকনোলজি or computer technology. Carbon silicon, it's used as silicon and germanium is used in computer technology, as are important in semiconductors. And the all has the valency is 4. Nitrogen family, we have group 15. The first element is nitrogen, so it's this group is this column is or group is called the nitrogen family. And we know nitrogen makes up over
3/4 of the atmosphere. Nitrogen and phosphorus are both important in living things. Most of the world's nitrogen is available in available to living things. Okay. And then oxygen family or chalcogen. It's group 16, which has the valency 2. Oxygen is necessary for our respiration. And many things stink contain sulfur, and we use these gases for the preservation. Sir, why is it called chalcogen? It's a name. Oxygen family is called the chalcogen. It's simple name. Halogen. Halogen is group 17, which has the valency 1. It's very reactive and volatile diatomic nonmetals. Diatomic means the halogens cannot be single. We cannot write Cl. We have to write Cl2. It's diatomic, like hydrogen. Always found combined with other elements in nature. Halogens normally make salts with alkali and alkaline earth metal. For example, sodium chloride is a salt of halogen. We use আরেকটু টাইম দিতে স্যার স্লাইডগুলো চেঞ্জ করলে স্যার একটু ভালো হতো স্যার ওকে ওকে স্যার পড়তে সমস্যা হবে আচ্ছা ওকে হ্যালোজেনস স্যার বলো স্যার ট্রানজিশন মেটালের আগের স্লাইডটি একটু আবার দেখাবেন আচ্ছা আমি যাব আমি স্লাইডটা শেষ করে আর দুটো স্লাইড আছে নিউক্লিক গ্যাসটা শেষ করে তারপর আবার যাব হ্যাঁ ওকে থ্যাংক ইউ স্যার আচ্ছা আমি একটু দ্রুত গিয়েছিলাম কেন আমি যাচ্ছিলাম আজকে আধা ঘন্টার মধ্যে পুরোটা ক্লাস রিভিউ দিতে মানে ওই যে পিরিয়ডিক প্রপার্টিজ গুলো ছিল না যে আয়নাইজেশন এনার্জি ইলেকট্রন অ্যাফিনিটি অ্যাটমিক রেডিয়াস এর জন্য যেহেতু তোমরা এটা পড়েই ফেলছো পরীক্ষা দিয়ে ফেলছো ওকে আমি স্লো পড়াচ্ছি হ্যাঁ থ্যাংক ইউ স্যার ওকে তাহলে গ্রুপ 17 দা গ্রুপ 17 এলিমেন্ট ইজ কলড হ্যালোজেন দে আর ভেরি রিয়েক্টিভ ইন মেটাল Group 1 is most reactive, and in non-metal, halogens are most reactive, and they are volatile. Volatile means আমরা যদি এটাকে কোনো জায়গায় রাখি এটা উড়ে চলে যাবে আমরা চিপি বন্ধ করে রাখতে হবে মানে পাত্রে মুখ আটকে রাখতে হবে বুঝতে পারছো ভোলাটাইলটা এবং ডায়াটমিক এটা দ্বিপরমাণু দে আর কম্বাইন্ড টু দে আর নট ফাউন্ড ইন সিঙ্গেল এন্ড দে আর নন মেটালস অলওয়েজ found combined with other elements in nature তাদেরকে একাকি পাওয়া যায় না অন্য কিছুর সাথে যুক্ত যৌগ আকারে কম্পাউন্ড আকারে পাওয়া যায় and used as disinfectant দেখো pandemic situation এ ব্লিচিং পাউডারের ব্যবহার অনেক বেড়ে গেছে আমরা সবকিছুতে ব্লিচিং পাউডার সলিউশন স্প্রে করি এই ব্লিচিং পাউডারের মধ্যে হ্যালোজেন আছে ব্লিচিং পাউডার ইজ আ কম্পাউন্ড অফ ক্লোরিন ক্যালসিয়াম হাইপোক্লোরাইড সো ক্লোরিন ইজ অর অ্যানাদার হ্যালোজেনস অলসো ইউজড অ্যাজ ডিসইনফেক্ট্যান্ট ওকে হ্যালোজেন আর হাইড্রোজেন এই দুইটা স্যার ডায়াটমিক হ্যাঁ হাইড্রোজেন ডায়াটমিক হ্যালোজেন ডায়াটমিক এবং নামের শেষে যেগুলোর জেন আছে সবগুলো ডায়াটমিক নাইট্রোজেন ডায়াটমিক তোমরা এটা মনে রাখবা হ্যাঁ নামের শেষে জেন আছে মানে ডায়াটমিক হ্যালোজেন স্যার ভোলাটাইলটা আরেকবার বুঝালে ভালো হতো কোনটা স্যার ভোলাটাইল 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 মানে হচ্ছে আচ্ছা তুমি যদি এই যে বডি স্প্রে এক জায়গায় স্প্রে করো ওই জায়গা থেকে আস্তে আস্তে সব দিকে স্মেলটা ছড়ায় যায় না এক জায়গা থেকে সব দিকে ছড়ায় যায় তো নিজে নিজে আর তুমি যদি কখনো বডি স্প্রে চিপিটা খুলে দাও মুখটা খুলে দাও দেখবা যে আস্তে আস্তে তুমি স্প্রে না করলে এটা কমে যাচ্ছে এরকম হয় না মানে তুমি এটাকে যদি কোথাও রাখো সে নিজে নিজে উড়ে চলে যাবে তুমি যদি এটার পাত্র যেই পাত্রে রাখতেছো ওই পাত্রের ক্যাপ যদি বন্ধ না রাখো তাহলে এটা নিজে নিজে উড়ে চলে যাবে ক্লিয়ার ওকে এটাকে বলে ভোলাটাইল বা আমরা যদি বাংলা ইউজ করি বাংলা ভাষা অনেক কঠিন সেটাকে বলে উদাই বাংলায় বোঝা বলা যায় স্যার হ্যাঁ ভোলাটাইলকে স্যার ডিফিউশন বলা যায় হ্যাঁ যেটার ডিফিউশন হবে হ্যাঁ সব সময় হয় নিজে নিজে ডিফিউশন হতেই থাকে বা কমতেই থাকে এটাকে বলে ভোলাটাইল উড়ে চলে যায়
monoatomic gases. They have the outermost shell is filled with electron. You know all, and then here is some use of noble gas. Noble gases are helium, neon, argon, krypton, xenon, radon. We use neon as in neon lights, and we used in blimps to fix the Hindenburg problem. Okay, eta tomader dorkar nai. Tumra eta jano je amra neon bati batir moddhe neon gas byabohar kori, and tader shobgulote তাদের আউটারমোস্ট ব্যালেন্স শেলটা কি থাকে ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে আউটারমোস্ট শেল ইজ ফিলড উইথ ইলেকট্রন যতটা থাকার কথা ততটাই যেই অরবিটালে যতটা থাকার কথা ততটাই থাকে এই জন্য তারা কোনো রিঅ্যাকশনে আসে না কেমিক্যাল বন্ডে অংশগ্রহণ করে না ক্লিয়ার এ ছিল আমার জাস্ট গ্রুপগুলো সম্পর্কে ধারণা এখন আমি একটু পর্যাবৃত্তিক ধর্মতে যাই কি বলো আমাদের ক্লাসের 20 মিনিট হয়েছে ওকে আমি একটু দ্রুত পড়াচ্ছি কারণ কি এটা আমরা পরীক্ষা দিয়ে ফেলছি আমি চাচ্ছি একটা ক্লাসে যেন আমার পরবর্তীতে যেন এই ক্লাসটা না করা লাগে মানে আমি চ্যাপ্টার 4 আর যাব না আজকে শেষ যেহেতু আমরা এটা পড়েছি অনলাইনে পড়েছি ফেসবুকে পড়েছি পরে বাসায় পড়ে পরীক্ষা দিয়েছি তোমরা সবাই পারো জাস্ট আমি আগামী কালকে চ্যাপ্টার 6 পড়াবো এর আগে নতুন চ্যাপ্টার ধরতে চাচ্ছি না এজন্য প্রিভিয়াস চ্যাপ্টারটাকে একটু রিভাইজ করতেছি হ্যাঁ তোমরা এগুলো জানো জাস্ট একটু আমার সাথে থাকো জিনিসটা রিভাইজ করার জন্য ওকে periodic properties first of all the atomic radius we know atomic radius is generally stated as being the total distance from an atom's nucleus to the outermost orbital ekta amra jani paromanu gulo ki brittakar circular tai na ei paromanu somuher kendro theke tar je poridhi ba je outermost shell er je durotto ta ha এটাকে বলা হয় যে অ্যাটমিক রেডিয়াস আমরা যদি একটা সার্কেল চিন্তা করি সার্কেলের কি থাকে রেডিয়াস থাকে না সেন্টার থেকে তাহলে এটা হচ্ছে সেন্টার থেকে প্যারামিটারের যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে রেডিয়াস আমরা পরমাণুকে অ্যাটমকে যদি আমরা একটা সার্কেলের সাথে চিন্তা করি তার নিউক্লিয়াস থেকে তার আউটার মোস্ট শেলের যে ডিসটেন্স সেটাকে বলা হয় অ্যাটমিক রেডিয়াস ক্লিয়ার তোমরা জানো আমি জানি তাহলে অ্যাটমিক রেডিয়াসটা পিরিয়ডিক টেবিলে যদি আমরা বাম থেকে ডানে যাই তাহলে অ্যাটমিক রেডিয়াসটা কমতে থাকে বাম থেকে ডানে গেলে কি অ্যাটমিক রেডিয়াস কমতে থাকে আর উপর থেকে নিচে গেলে অ্যাটমিক রেডিয়াস বাড়তে থাকে এটা কেন তোমরা কি বুঝো এক্সপ্লেইন করার লাগবে আলাদা নাকি আমি সবাইকে আমি কি আনমিউট করে দেব তোমাদের বুঝো তাহলে এটা এক্সপ্লেইন করার দরকার আছে আমি তাহলে নেক্সট স্লাইডে যাই ওকে অ্যাটমিক রেডিয়াস বাম থেকে ডানে গেলে কমে যায় কারণ হচ্ছে শেল বাড়ে না কিন্তু ইলেকট্রন বাড়ে ইলেকট্রন বাড়ার কারণে নিউক্লিয়াসের প্রতি পজিটিভের প্রতি নেগেটিভের অ্যাট্রাকশন বেড়ে যায় তো অ্যাট্রাকশন বেড়ে যাওয়ার কারণে সেটা কি হয় তোমার সাইজটা আস্তে আস্তে কমে যায় তো সাইজ কমে গেলে রেডিয়াস অলরেডি কমে যায় ওকে আর উপর থেকে নিচে গেলে কক্ষপথ বাড়ে এই জন্য সেটার রেডিয়াসটাও বেড়ে যায় তারপর আসো আয়নাইজেশন এনার্জি Expelling an electron from an atom requires enough energy to overcome the magnetic pull of the positive charge of the nucleus. Therefore, ionization energy is the energy required to completely remove an electron from a gaseous atom or ion. The ionization energy is always positive. If we remove one electron from an atom or from an ion, in their gaseous state energy is required because in an atom an electron and nucleus are have a attracting force between them because nucleus has the positive charge and electron has the negative charge there is a force attracting force so we have to break this force to remove one electron so the energy required to remove one electron from an atom in their in its gaseous state
is called the ionization energy. You know these things. Okay, here is some example. If we remove one electron from sodium, it makes sodium plus. This is called the energy. The energy required is called ionization energy. And the first electron is called the first ionization energy. And if we remove another electron from sodium plus, it's called the and sodium plus, and it makes sodium 2 plus and one electron. This is called the second ionization energy. Okay, this is the trend. Please, কথা বলে না, নয়েজ হচ্ছে. Ionization energy বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পায়, ঠিক আছে? বাম থেকে ডানে গেলে আয়োনাইজেশন এনার্জির পরিমাণ বাড়তে থাকে, আর উপর থেকে নিচে গেলে আয়োনাইজেশন এনার্জির পরিমাণ কমতে থাকে. আমি আমার আমি কি এটা এক্সপ্লেইন করব কেন বাড়তে থাকে কেন কমতে থাকে? স্যার সেকেন্ড আয়োনাইজেশন এনার্জিটা স্যার একটু বলেন স্যার, বুঝি না. আচ্ছা, সেকেন্ড আয়োনাইজেশন এনার্জিটা তাহলে আমি একটু হোয়াইট বোর্ডে যাই, হ্যাঁ, স্ক্রিন শেয়ারটা স্টপ করে. হ্যাঁ, আমার হাতে সময় কম আছে. ওকে, জাস্ট ওয়েট. ওকে, আচ্ছা দেখো, ফর এক্সাম্পল এটা সোডিয়াম. সোডিয়াম থেকে আমরা একটা ইলেকট্রন মুভ করব, বের করে দেব, রিমুভ করব. তাহলে যে পরিমাণ এনার্জি দরকার সেটাকে কি বলবো আমরা? আয়োনাইজেশন এনার্জি, ফার্স্ট আয়োনাইজেশন এনার্জি. সো হাতের লেখা খারাপ, কিছু মনে করো না, হ্যাঁ, ড্র করতে অভ্যস্ত না, তো সমস্যা নাই, বুঝতে পারলে হলো. হ্যাঁ, তাহলে প্রথম সোডিয়াম একটা এলিমেন্টের থেকে প্রথম যে ইলেকট্রনটা আমি রিমুভ করব, যে এনার্জি লাগে সেটাকে বলা হয় ফার্স্ট আয়োনাইজেশন এনার্জি. ঠিক আছে, বুঝতে পারছো এখন? কি ক্লিয়ার? একটা এলিমেন্ট, হ্যাঁ, এলিমেন্ট থেকে আমি প্রথম যে একটা ইলেকট্রনকে রিমুভ করব সেটাকে বলা হয় ফার্স্ট আয়োনাইজেশন এনার্জি. ক্লিয়ার? জি স্যার. আচ্ছা, কিন্তু এখন দেখো, সোডিয়াম থেকে একটা ইলেকট্রন রিমুভ করতে কম এনার্জি লাগে, একদম সহজ. হ্যাঁ, বাট সোডিয়াম প্লাসের ইলেকট্রন বিন্যাসটা কার মতো বলো তো? নিওনের মতো. সোডিয়াম প্লাস আর নিওনের ইলেকট্রনিক কনফিগারেশন কি সেম, তাই না? জি স্যার. হ্যাঁ, এখন সোডিয়াম প্লাস থেকে আমি যদি একটা ইলেকট্রন সরাই, তাহলে অনেক বেশি শক্তি লাগবে না, কি বলো? জি স্যার. সোডিয়াম প্লাস থেকে আমি একটা ইলেকট্রন সরাইতে পারবো, কিন্তু আমি অনেক বেশি এনার্জি লাগবে. এটাকে বলা হয় যদি আমি একটা মৌল থেকে দ্বিতীয় ইলেকট্রনটা আমরা সরাই, প্রথমটা হচ্ছে ফার্স্ট আয়োনাইজেশন এনার্জি, দ্বিতীয় ইলেকট্রনটা সরাইলে সেটা হবে সেকেন্ড আয়োনাইজেশন এনার্জি. ক্লিয়ার? আগে একটা সরাই ফেলছি, সরানোর পরে তার দ্বিতীয় ইলেকট্রনটা সরাবো. আউটার মোস্ট শেলে যেটা ছিল এটা অলরেডি সরাই ফেলছি. প্রথম একটা সরানোর পরে সে কি হয়েছে, একটা আয়ন হয়ে গেছে. ওই আয়ন থেকে আবার আরেকটা ইলেকট্রন সরাবো, সেটা হবে সেকেন্ড আয়োনাইজেশন এনার্জি. বুঝছো? মানে স্যার আয়ন থেকে ইলেকট্রন সরানো সেকেন্ড আয়োনাইজেশন এনার্জি. হ্যাঁ হ্যাঁ, অলরেডি একটা সরাই আমরা আয়ন করে ফেলছি, ওই আয়ন থেকে ইলেকট্রন সরালে সেটা হবে সেকেন্ড আয়োনাইজেশন এনার্জি. ক্লিয়ার স্যার? বুঝছি. আচ্ছা, এখন আমি একটা এক্সাম্পলে যাব, তাহলে তুমি বুঝতে পারবে. হ্যাঁ, একটু সাথে থাকো, ওইটা ইম্পর্টেন্ট. হ্যাঁ, ফার্স্ট আয়োনাইজেশন এনার্জি এবং সেকেন্ড আয়োনাইজেশন এনার্জির মধ্যে কম্পারিজন. তোমরা যে একটা রুল পড়ছো পর্যায় সারণীতে, লেফট টু রাইটে গেলে আয়োনাইজেশন এনার্জি কি হয়, বেড়ে যায়, তাই না? এটা পড়ছো না? একটা নর্মাল ট্রেন্ড, লেফট থেকে রাইটে গেলে আয়োনাইজেশন এনার্জি ইনক্রিজড, তাই না? তাহলে আমরা যদি দেখি সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম এর মধ্যে কম্পেয়ার করি, সোডিয়াম থেকে করব সোডিয়াম প্লাস, আর আমরা ম্যাগনেসিয়াম থেকে করব ম্যাগনেসিয়াম প্লাস, বলতো কোনটাতে বেশি আয়োনাইজেশন এনার্জি, কোনটার বেশি হবে? ম্যাগনেসিয়াম. হ্যাঁ, ম্যাগনেসিয়ামের কি হবে, আয়োনাইজেশন এনার্জি বেশি হবে. তাহলে এটা আমরা কি ফার্স্ট আয়োনাইজেশন এনার্জি, তো ম্যাগনেসিয়াম থেকে ম্যাগনেসিয়াম প্লাস,
প্লাস 1 ইলেকট্রন ওকে তাহলে দেখো ফার্স্ট আয়নাইজেশন এনার্জি ক্ষেত্রে আমরা জানি যে রুলটা পড়ছি বাম থেকে ডানে গেলে আয়নাইজেশন এনার্জি বৃদ্ধি পায় এটা কার জন্য শুধুমাত্র ফার্স্ট আয়নাইজেশন এনার্জির জন্য সেকেন্ড আয়নাইজেশন এনার্জির জন্য কিন্তু এই রুল ফলো করে না বুঝতে পারছো তোমার যদি পরীক্ষায় আসে সোডিয়ামের প্রথম আয়ন সোডিয়াম এবং ম্যাগনেসিয়ামের মধ্যে কোনটার ফার্স্ট আয়নাইজেশন এনার্জি লার্জার তুমি আনসার করবা কি ম্যাগনেসিয়ামের কারণ কি ম্যাগনেসিয়ামটা কোথায় আছে সোডিয়ামের ডানে আছে ম্যাগনেসিয়ামের কি সাইজ কম সোডিয়ামের তুলনায় ম্যাগনেসিয়ামের সাইজ কম তাই না অ্যাটমিক সাইজ আর অ্যাটমিক রেডিয়াস কম তো ম্যাগনেসিয়ামের অ্যাটমিক সাইজ অথবা অ্যাটমিক রেডিয়াস কম হওয়ার কারণে তো ম্যাগনেসিয়ামের ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের অ্যাট্রাকশনটা অনেক বেশি কার তুলনায় সোডিয়ামের তুলনায় এই জন্য অ্যাট্রাকশন বেশি হওয়ার কারণে ম্যাগনেসিয়াম থেকে ইলেকট্রনটা রিমুভ করতে বেশি এনার্জি প্রয়োজন ক্লিয়ার কারণটা কেন ম্যাগনেসিয়ামের বেশি জি স্যার ওকে এখন এটা তো গেল ফার্স্ট আয়নাইজেশন তাহলে কার বেশি ম্যাগনেসিয়ামের বেশি ওকে এখন আসো সেকেন্ড আয়নাইজেশন এনার্জি সোডিয়াম প্লাস থেকে আমরা করব এটা তোমাদের বইয়ে ওভাবে নাই সম্ভবত একটু মনোযোগ দাও হ্যাঁ সোডিয়াম থেকে সোডিয়াম 2 প্লাস একটা ইলেকট্রন আমরা সরাবো প্লাস 1 ইলেকট্রন এবং আমরা এদিকে করলাম ম্যাগনেসিয়াম প্লাস থেকে ম্যাগনেসিয়াম 2 প্লাস আচ্ছা বলো তো এবার তোমার তোমরা সবাই নিজেরা আনমিউট হতে পারবা হ্যাঁ অসুবিধা নেই তোমরা বলো কয়েকজন যে কোনটার আয়নাইজেশন এনার্জি বেশি হবে সোডিয়ামের সেকেন্ড আয়নাইজেশন এনার্জি বেশি না ম্যাগনেসিয়ামের সেকেন্ড আয়নাইজেশন এনার্জি বেশি সোডিয়াম এই ক্ষেত্রে উল্টো হয়ে গেল না সোডিয়াম সোডিয়াম এর কারণ কি জানো সোডিয়ামের বেশি এর কারণ হচ্ছে স্টেবল ছিল হ্যাঁ সোডিয়াম প্লাস মানে কি জানো সোডিয়াম প্লাস মানে হচ্ছে জাস্ট সোডিয়াম প্লাস বিলংস টু নিয়ন সোডিয়াম প্লাস কার ইলেকট্রন বিন্যাস করতেছে বলো তো নিয়নের নিয়নের নিয়ন মানে স্টেবল তাই না আউটার মোস্ট শেলে যতটা থাকার কথা ততটাই আছে কিন্তু ম্যাগনেসিয়াম প্লাস মানে কত জানো সোডিয়াম ম্যাগনেসিয়াম প্লাস মানে কার ইলেকট্রন বিন্যাস সোডিয়াম তো সোডিয়াম একটা ইলেকট্রন ইলেকট্রন ইজিলি ত্যাগ করবে আউটার মোস্ট মানে ওই যে কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাস নোবেল গ্যাসের কনফিগারেশন পাওয়ার জন্য সে কি করবে খুব ইজিলি তোমার এই একটা ইলেকট্রন রিমুভ করবে তাহলে এই সোডিয়ামের যেটা ফার্স্ট আয়নাইজেশন এনার্জি ম্যাগনেসিয়ামের সেটা কি সেকেন্ড আয়নাইজেশন এনার্জি সে ওইটার সমান এনার্জি নেবে তাই না তাহলে সে সহজেই অনেক কম এনার্জিতে ম্যাগনেসিয়াম ইলেকট্রনটা ছেড়ে দিবে কিন্তু সোডিয়াম কি এত সহজে ছাড়বে সে তো একটা স্টেবল কনফিগারেশনে আছে নোবেল গ্যাসের মতো আছে নিয়নের মতো আছে সে যদি একটা ইলেকট্রন ছাড়ে সোডিয়াম 2 প্লাস কার মতো জানো সোডিয়াম 2 প্লাস হবে ফ্লোরিনের মতো তো ফ্লোরিনের মতো কেউ হতে চায় বলো না চায় না চায় ম্যাগনেসিয়াম 2 প্লাসটা কার মতো কনফিগারেশন পাইছে বলো তো নিয়নের নিয়নের তাহলে ওভাবে চিন্তা করে করে করবা যদি পরীক্ষায় আসে সোডিয়াম এর দ্বিতীয় সোডিয়াম এবং ম্যাগনেসিয়ামের মধ্যে কোনটির দ্বিতীয় আয়নীকরণ তুলনা করতে পারবা না পারবা তো আনসার করতে পারবা তো ওকে তাহলে কি তোমরা পারবো সেকেন্ড আয়নাইজেশন এনার্জিটা বুঝেছো স্যার বুঝেছি আচ্ছা তাহলে আমি ই করি 33 বেজে গেছে তো শেষের 10 মিনিট তোমাদের প্রশ্ন উত্তর পর্ব রাখতে বলছে আমি আর না গেলাম আমি জাস্ট আজকের ক্লাসটা তোমাদের সাথে একটু অনেকদিন পরে দেখা হয়েছে ওই নতুন টপিকে না গিয়ে পিছনের চ্যাপ্টারটা রিভাইজ করলাম কালকে আমরা স্টার্টআপে চ্যাপ্টার 6 এর শেষের পার্ট পড়ব হ্যাঁ ফার্স্ট পার্টটা এমআরসি স্যার পড়াচ্ছে ওকে স্যার চ্যাপ্টার 6 টা আমরা স্টার্টআপে শেষ করব আর নেক্সট উইকে আমি ওই নতুন চ্যাপ্টারে যাব এইচআরডি স্যার তো চ্যাপ্টার 5 পড়াচ্ছে আমি চ্যাপ্টার 7 এ যাব তো আমি চাচ্ছি এই উইকে আমরা যদি চ্যাপ্টার 6 টা শেষ করতে পারি হ্যাঁ এই জন্য নতুন চ্যাপ্টারে গেলাম না এখন এই পিরিয়ডিক টেবিল চ্যাপ্টারটা তো তোমরা পড়েছো অলরেডি পরীক্ষা দিয়েছো এর মধ্যে এমন কোন টপিক কি আছে যে বুঝো না তাহলে বলো আমি এখন বুঝিয়ে দেবো হোয়াইট বোর্ড ওপেন আছে আমি বুঝিয়ে দেবো কারো কোনো প্রশ্ন থাকলে বলো ফ্রাঙ্কলি বলো স্যার ইলেকট্রন অ্যাফিনিটিজ ইলেকট্রন অ্যাফিনিটি হচ্ছে আমি কি স্লাইডে যাব না এখানেই বলি হ্যাঁ বারবার চেঞ্জ করতে সময় নষ্ট হবে
ইলেকট্রন অ্যাফিনিটি স্যার স্লাইড দিয়ে যাওয়ার দরকার না স্যার এখানে বুঝুন এখানে বুঝাই ইলেকট্রন অ্যাফিনিটি হচ্ছে আমরা গ্যাসীয় অবস্থায় ইন গ্যাসিয়াস স্টেট একটা ফ্রি এলিমেন্ট থেকে এলিমেন্টে একটা ইলেকট্রন আমরা মানে ইনজেক্ট করব ঢুকাই দেব একটা ইলেকট্রন যদি আমরা প্রবেশ করাই দেই তখন সে কি হবে একটা আয়ন তৈরি হবে একটা একটা ঋণাত্মক আয়ন তৈরি হবে ফর এক্সাম্পল ফ্লোরিন এর মধ্যে যদি আমরা বাইরে থেকে একটা ইলেকট্রন প্লেস করি নতুন করে একটা ইলেকট্রন ঢুকাই দিই তখন সে কি হবে নেগেটিভ আয়ন তৈরি হবে স্যার নিওনের এরকম কনফিগারেশন হয়ে যাবে ক্লিয়ার ফ্লোরিন কে দেখো একটা গ্যাসিয়াস অবস্থায় একটা মুক্ত মৌলের মধ্যে একটা এলিমেন্টের মধ্যে আমরা যদি একটা ইলেকট্রন ঢুকিয়ে দেই তখন সে কি হবে একটা নেগেটিভ আয়ন হবে তো এই আয়ন হবে দেখো নয়েজ হচ্ছে প্লিজ আনমিউট ওকে একটু আনমিউট কর আমি সবাইকে আনমিউট করে দিই হ্যাঁ তো ইট ইজ আনমিউট কর তো মিউট মিউট করে দিই হ্যাঁ সবাইকে দেখি এখন আর হবে না দেখো তাহলে আয়োনাইজেশন এনার্জির সাথে এটা জাস্ট উল্টা আয়োনাইজেশন এনার্জিটি ছিল একটা ইলেকট্রনকে আমরা জোর করে বের করব একটা ইলেকট্রনকে আমরা যদি জোর করে বের করতে চাই তাহলে শক্তির প্রয়োজন হয় ঠিক আছে কারো কাছ থেকে তুমি মনে করো টাকা চিন্তাই করবা তাহলে তোমার কি করতে হবে একটা শক্তির প্রয়োজন করতে হবে তার কাছ থেকে তার ঝাপটে ধরতে হবে তার কাছ থেকে টেনে টাকা নিয়ে যেতে হবে তাই না আর দেখো যখন আমরা কি করব কোনো কারো কাছ থেকে কাউকে আমি দান করব তখন শক্তি প্রয়োজন হবে না একজনকে আমি 500 টাকা একটা ভিক্ষুককে দিয়ে দেব একটা 500 টাকা দিয়ে দিলে সে কি করবে তার আমার শক্তি অপচয় করতে হবে না সে আরো আমার জন্য দোয়া করবে ঠিক তেমনি আয়োনাইজেশন এনার্জিতে একটা ইলেকট্রন রিমুভ করতে শক্তির প্রয়োজন হয় বাইরে থেকে শক্তি দিতে হয় কিন্তু ইলেকট্রন অ্যাফিনিটিতে একটা ইলেকট্রন আমরা যে ঢুকাই দেব এটাতে শক্তি কি হবে রিলিজ হবে তাহলে ডেলিজ এখানে কি নেগেটিভ আমরা আয়োনাইজেশন এনার্জিতে পড়েছিলাম ডেলিজ কি অলওয়েজ পজিটিভ যেহেতু শক্তির প্রয়োজন হয় আর ইলেকট্রন অ্যাফিনিটিতে আমরা যেহেতু একটা ইলেকট্রন নতুন করে ঢুকাবো তাহলে ডেলিজ কি অলওয়েজ নেগেটিভ শক্তি অলওয়েজ উৎপন্ন হবে বুঝতে পারছো ক্লিয়ার ইয়েস স্যার বুঝলাম থ্যাংক ইউ স্যার ওকে এইজন্য দেখো আয়োনাইজেশন এনার্জি আর ইলেকট্রন অ্যাফিনিটি ডাবল উল্টা ডাবল উল্টা কেমনে একটা উল্টা হচ্ছে আয়োনাইজেশন এনার্জিতে আমরা ইলেকট্রন বের করে আনি আর ইলেকট্রন অ্যাফিনিটিতে কি করি ইলেকট্রন ঢুকাই দেই তাহলে একটা উল্টা তাই ঠিক আছে একটা অপোজিট তাই না এবং আয়োনাইজেশন এনার্জিতে কি হয় এনার্জি মানে রিকোয়ার্ড শক্তির প্রয়োজন হয় আর ইলেকট্রন অ্যাফিনিটিতে শক্তি উৎপন্ন হয় তাহলে ডাবল উল্টা না ইয়েস স্যার ডাবল উল্টা ডাবল উল্টা মানে হচ্ছে মাইনাস মাইনাসে কি হয় প্লাস মাইনাস মাইনাসে প্লাস তার মানে হচ্ছে কি জানো ইলেকট্রন অ্যাফিনিটিও বাম থেকে ডানে গেলে বাড়ে কার মতো ট্রেন্ডটা বারা কমা ট্রেন্ডটা কার মতো আয়োনাইজেশন এনার্জির মতোই ডান থেকে বামে গেলে বাড়ে আর উপর থেকে নিচে গেলে কমে এটা কিসের জন্য সাইজের জন্য বুঝতে পারছো স্যার এগুলো সব অ্যাটমিক রেডিয়াসের জন্য হচ্ছে না হ্যাঁ সবগুলো অ্যাটমিক রেডিয়াসের জন্য বারা কমাটা ব্যাখ্যা করবে অ্যাটমিক রেডিয়াস দিয়ে তাহলে ইলেকট্রন অ্যাফিনিটিও বাম থেকে ডানে গেলে বাড়ে আর উপর থেকে নিচে গেলে কমে ক্লিয়ার বুঝতে পারছো স্যার ওকে তোমরা সবাই আমি শেয়ারটা স্টপ করি তোমরা সবাই আমাকে খুব হেল্প করছো আমি তোমাদের প্রতি প্লিজড আজকে ক্লাস নিয়ে কেউ ডিস্টার্ব করো নাই লেখো নাই হ্যাঁ যদিও এটা পুরনো টপিক তোমরা সবকিছু পারো বোর হইছো অনেকে পারা জিনিস তার পড়াচ্ছে তারপরেও কোঅপারেট করছো খুব ভালো লাগছে আমি না স্যার যেহেতু তোমরা পড়ছো আর নেক্সট ক্লাসটা আমরা অনেক ভালোভাবে শিখবো ওই কন্টেন্ট গুলো আমি অনেক সুন্দর করে রেডি করেছি কালকে স্টপ হয়ে যাবে ভালো লাগলো তোমাদেরকে অনেকদিন পরে দেখে হ্যাঁ ভালো থাকো সবাই আসসালামু আলাইকুম স্যার আসসালামু আলাইকুম স্যার ওকে আমি তাহলে মিটিংটা এন্ড করে দিই হ্যাঁ অটো এন্ড হয়ে যাবে আর 1 মিনিট আছে জি স্যার ভালো থাকো বাবারা সবাই স্যার করে দেন স্যার
জি স্যার দোয়া করবেন স্যার জি স্যার দোয়া করবেন আসসালামু আলাইকুম আপনিও ভালো থাকবেন আসসালামু আলাইকুম